ওয়েলকাম টু নুপুরস কিচেন। নুপুরের রান্নাঘরে স্বাগত বন্ধুরা। আজ আমরা বানাবো আদার বরফি। এই বর্ষায় প্রায় প্রত্যেকটি মানুষেরই গলায় নানান রকম সমস্যা হয়। সবার তো আর করোনা হচ্ছে না, কিন্তু গলায় তো অনেক রকম সমস্যা হয়, খুসখুস করে। তো সেই কারণে আমি আজকে এটা আদার একটা বরফি বানানোর চেষ্টা করছি, যেটা খেলে রাত্রিরে যদি এটা খেয়ে শোয়া হয় তাহলে রাত্রে কাশি কম হবে একদম। তো দেখুন কিভাবে করি। প্রথমে তো আমরা আদাটাকে ভিজিয়ে রেখেছি জলে। এবারে এটাকে আমরা ছুরি দিয়ে চেঁচে চেঁচে খোসাটাকে তুলে নেব। তুলে এটাকে ছাড়িয়ে নেব। নোংরা থাকে, তাই জল দিয়ে ভিজিয়ে রাখলে নোংরাটা অনেকটাই পরিষ্কার হয়ে যায়, তাহলে ছাড়াতে সুবিধা হয়। আর আদার ক্যান্ডি এটা বানালে বা আদার বরফি বানালে, একটু মজার করে বানালে সবাই খাবে। তো দেখুন আমরা পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে পরিষ্কার জলে ধুয়ে নেব। ধুয়ে নিই। তো এইরকমই আমি কতগুলো আদা ছাড়িয়ে রেখেছি। এবার আমরা এইগুলোকে এটা দিয়ে ঘষে নেব। তো একটু ঘষে নিই এটা দিয়ে। একেবারে যেগুলো ছিবড়ে ছিবড়ে হচ্ছে এগুলো বাদ দিয়ে দেব। তাই এইভাবে আমি ঘষে নিই সবগুলো। তো আমি এখানে 150 গ্রাম আদা তাকে কুড়ে নিয়েছি, আর এই সুতোর মতো অংশগুলো আমি বেছে নিয়েছি, কিছুটা বাদ দিয়েছি। তো তার সঙ্গে আমার কি লাগছে কি যাচ্ছে বরফিটা বানানোর জন্য, খুব সামান্য পরিমাণ আমি একটু বিট লবণ নিয়েছি। যদি বিট লবণ না থাকে এমনি নুনও নেওয়া যাবে। আর 2-3টে লবঙ্গ নিয়েছি, আর ছোটো চামচের 1 চামচ গোলমরিচ নিয়েছি। লবঙ্গ আর গোলমরিচটা আমি থেঁতো করে নেব। আর খুব সামান্য পরিমাণ একটু হলুদ নিয়েছি, আর 100 গ্রাম মতো আমি চিনি নিয়েছি। তো চলুন বানাই। আর একটা ডিশ আমি তাতে একটু তেল দিয়ে গ্রিজ করে রাখবো, কারণ বরফিটা বানিয়ে ওর মধ্যেই ঢালবো। কড়া বসিয়ে দিয়েছি আমরা। প্রথমে আমরা চিনিটা দিয়ে দেব, আর আদাটা দিয়ে দেব। একসঙ্গে এগুলোকে নাড়তে থাকবো। আঁচটা আমরা মিডিয়াম লোয়ে রাখবো। একটু হতে দেবো আমরা। এটা যখন প্রায় গলে গেছে তখন আমরা হলুদ গুঁড়োটা দিয়ে দেবো, আর বিট লবণটা দিয়ে দেবো। বিট লবণ না থাকলে এমনি নুন দেওয়া যায়, জাস্ট একটু টেস্টটা বাড়ানোর জন্য। এবার আমরা গোলমরিচ গুঁড়ো আর লবঙ্গ গুঁড়োটা দিয়ে দেব, আবার নাড়বো। এটা প্রায় হয়ে এসেছে, কারণ কড়া থেকে দেখুন এক জায়গায় জমে জমে আসছে, তাই এটা প্রায় হয়ে এসেছে। এবার এটাকে আমি ডিশে ঢেলে দেব। এবার এটাকে আমরা তুলে ডিশটাকে গ্রিজ করে রেখেছি এখানে দিয়ে দেব। এবার গরম থাকতে থাকতেই ছুরিতে একটুখানি ঘি লাগিয়ে জাস্ট বরফিগুলো কেটে ফেলতে হবে, না হলে আর কাটা যাবে না, এটা জমে যাবে। তো এইভাবে ইমিউনিটি বুস্টার করুন আপনার এবং আপনার পরিবারের সবারই। আদার বরফি তৈরি করুন, করে রোজ রাত্রিরে শুতে যাওয়ার আগে একটু মুখে ফেলে তারপর শুতে যাবেন। দেখবেন রাত্রে ঘুমটাও খুব ভালো হচ্ছে, আর আপনার সর্দি কাশি থেকে
এটা আপনাকে বাঁচাচ্ছে। তো এইভাবে বানান, বানিয়ে খান। খেয়ে কেমন হলো আমায় সবাই কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আর দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক করবেন আর শেয়ার করবেন বন্ধু বান্ধবদের কাছে অবশ্যই। ভালো থাকুন। থ্যাংক ইউ।